হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে, এমএসটি টিউটোরিয়াল নিয়ে। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আমাদের কাছে একটা প্রবলেম হচ্ছে, সেটি হলো গাড়িটা একদম নতুন গাড়ি। তো গাড়িতে একটা প্রবলেম আছে, গাড়িটি গাড্ডায় পড়লে বা বাম্পার থেকে উঠলে একটা শকার থেকে বিকট আওয়াজ হয়। তো আওয়াজটা আমরা দেখিয়ে দিচ্ছি কেমন আওয়াজ। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। চলো বন্ধুরা, শকারটি দেখো কেমন একটা আওয়াজ হচ্ছে। গাড্ডায় পড়লে কিন্তু এইরকমই আওয়াজ হচ্ছে আমাদের। না যাও না যাও আচ্ছা আচ্ছা বন্ধুরা, বুঝতেই পারলে কেমন একটা আওয়াজ হচ্ছে। তো এই আওয়াজটা কিন্তু আমরা আজকে সলভ করব। কাস্টমারটা অনেক পেরেশানির মধ্যে ছিল। তো সলভ করার জন্য আমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আর আরও একটি কথা বলে দিই, আমাদের এমএসটি টিউটোরিয়াল নিয়ে একটি গ্রুপ খুলেছি। গ্রুপে যদি কেউ জয়েন হতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারো। চলো বন্ধুরা, শুরু করি। তো চলে এলাম বন্ধুরা, ভিডিওটি সবার প্রথমে কিন্তু আমাদের 27 নম্বর বুটি দিয়ে এই যে উপরে যে নাট দুটো আছে সকালে, এই নাট দুটো কিন্তু সবার প্রথমে খুলে নিতে হবে। তারপরে কিন্তু আমাদের গাড়িটা চাগাতে হবে। চাগানোর আগে কিন্তু আমরা নাট দুটো খুলে নেবো, তা নাহলে কিন্তু আমরা ভিতরে যে যে যাই থাকবে সেটা কিন্তু আমরা টেনে বার করতে পারবো না গাড়িটা উঁচু করলে। সকারটা কিন্তু অনেক নর্মাল সকার, গাড়ি থেকেই দেওয়া ছিল। তো আমরা কিন্তু এই সকারটা কিন্তু আজকে কিন্তু হাট করবো। সকারটা কীভাবে হাট, অনেক মিস্ত্রি কী বলে তেল দিলে হাট হবে বা অনেক ওয়াশ করলে হাট হবে না, আমরা কিন্তু সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো কীভাবে সকারটাকে হাট করা যায়। দ্বিতীয়বার লোড নিয়ে বাম্পার থেকে উঠলে বা কোনো গাড্ডায় পড়লে না যেন ওই রকম আওয়াজ হয়, সেইটা কিন্তু আমরা যে সলভ করে দেখতে পাচ্ছি বন্ধুরা সকারের ভিতর কেমন ডুপ্লিসিটি করেছে, সকারের ভিতর কী দেওয়া আছে। তো এখানে কিন্তু পুরো স্প্রিং থাকার কথা, সেই স্প্রিং নেই, কিন্তু সকারের ভিতর পাইপ ঢুকিয়ে দিয়েছে। সেই কারণে কিন্তু আমাদের এই আওয়াজটা হচ্ছে বা সকারটা লোড নিতে পারছে না। তো আমরা কিন্তু এখানে কিন্তু স্প্রিং কেটে দেবো। তো এর জন্য কিন্তু আমাদের মাপ করে সুন্দরভাবে বুঝে মাপ করে কিন্তু আমাদের স্প্রিংটা কেটে দিতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই স্প্রিংটা মাপ করে কেটে নেবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো আমরা কিন্তু মাপ করে কেটে নিয়েছি পাইপের মাপে, পাইপ থেকে কিন্তু একটু বড় করে কেটে নিয়েছে যাতে আমাদের সকারটি আরও হার্ড হতে পারে। আমরা যতটা পারবো স্প্রিং কিন্তু বড় করে কেটে নেবো, যতটা আমাদের ক্ষমতা আছে সেরকম হিসেবে আমরা কেটে নেবো। নিয়ে কিন্তু আমরা টাইট করে লাগিয়ে দেবো। এটা লাগাতে গেলে কিন্তু অনেক চেপে লাগাতে হবে। তো দেখো বন্ধুরা, কেমন মাপ করে কেটে নিয়েছে। নিয়ে কিন্তু আমরা দুদিকেই কিন্তু সকালে লাগাবো, একদিকে নয়। আমরা কিন্তু একদিকে দেখাচ্ছি, কিন্তু দুদিকেই লাগাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু অন্য সকার স্প্রিং নিয়ে কিন্তু ভিতরের আমাদের কাছে স্প্রিং ছিল, সেই স্প্রিং কেটে কিন্তু আমরা লাগালে সকারটা কিন্তু অতিরিক্ত হার্ড হয়ে যাবে। আর কিন্তু ওই ওই প্রবলেমটা কিন্তু আর সকারে আসবে না। তো যারা যারা এই সমস্যায় ভুগছো অবশ্যই এই প্রবলেমটা বা এই টিকটা কিন্তু ইউজ করতেই পারো। তো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর প্রবলেমটা যদি কেউ করে যদি সলভ হয় অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাদের গ্রুপে কিন্তু অবশ্যই জয়েন্ট হবে। তো গ্রুপে যা যা সমস্যা শেয়ার করতে পারো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা করছি বা আমরা ঝাঁকিয়ে দেখছি, সেই রকম কিন্তু আর সকারটা খেলছে না, কিন্তু কম খেলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কম সকারটা এবার খেলছে। আগে কিন্তু অতিরিক্ত খেলছিল, আওয়াজটা কিন্তু আর হবে না, আর সকারটা কিন্তু হার্ড হয়েছে। তখন সকারটা নর্মাল ছিল বলে অতিরিক্ত খেলছে। চলো বন্ধুরা, ভিডিওটি শেষ করলাম।